দেখো আমাদের মাঝে নতুন একটা মাল্টিজ 2 month old নতুন পাপ্পি চলে আসছে আমাদের মাঝে। দেখো কত সুন্দর কিউট, অসাধারণ সুন্দর কিউট, 2 মাস বয়স অনলি, সুন্দর পাপিস। তো যারা পাপি পালতে চাও তারা অবশ্যই যোগাযোগ করতে পারবে। সৌদি আরবের মধ্যে অসাধারণ সুন্দর কিউট। এটা হলো যে ফিমেল, দেখো কত সুন্দর কিউট। তো পাপি কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগে লাইক করবে, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।